আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি গাজীপুর মৌচাক আড়াবাড়ি ফিশিং জোনে। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শেখের একটি বড় কাতল মাছ লাগিয়ে দীর্ঘ সময় খেলছে মাছটি আয়তে আনার জন্য। মাছটি কেজিং সম্পন্ন হয় কিনা সেটা দেখার বিষয়। দেখতে পাচ্ছেন হায় মাশাআল্লাহ, বিশাল হায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে সঙ্গে দানব আকৃতির কাতল মাছটি কেজিং সম্পন্ন হয়ে গেল। শিকারি বড় মাছ পেয়ে মহাখুশি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাই।